আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিনুল ইসলাম ইউনিভার্সিটি টেকনোলজি থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে আপনাদের সামনে। বন্ধুরা, আজকে এই পিসিটা যে ছোট্ট ভাইয়ের জন্য আমি রেডি করেছিলাম হচ্ছে হৃদয়। ও সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে আমাকে এই পিসিটা অর্ডার করেছে। বন্ধুরা, সিরাজগঞ্জ উল্লাপাড়া আমার অনেক ক্লায়েন্ট, অনেক ইউজার আমার থেকে পিসি বিল্ড করেন, অনেক ফলোয়ার আছে, আমার সাবস্ক্রাইবার অনেক। আর সিরাজগঞ্জের সব ক্লায়েন্টদেরকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা আমার ভিডিও দেখেন। আর হৃদয়ের জন্য আজকে আমরা এই পিসি রেডি করেছি 58,500 টাকা দিয়ে। কি কি পছন্দের কম্পোনেন্ট ওর জন্য এই পিসিতে রেখেছি, চলুন একটু দেখে নিই। Ryzen 7 5700G 8 কোর 16 MB ক্যাশ মেমরি রেডিয়নের গ্রাফিক্স সহ এই প্রসেসর রেডি করা আছে এবং আমরা Ryzen 7 5700G এই প্রসেসরটা দিয়ে হৃদয়কে আমরা এই পিসি রেডি করে দিয়েছি। এবং আমার হাতে যে প্রসেসরটা দেখতে পাচ্ছেন অরিজিনাল অফিসিয়াল গ্লোবাল ভার্সনের একটা বক্স প্রসেসর দিয়ে আজকে আমরা এই পিসি রেডি করেছি এবং খুব ভালো একটা প্রাইসিং করে হৃদয়কে আজকে আমরা এই প্রসেসরটা এই পিসি বিল্ডে ইনক্লুড করে দিয়েছি। প্রসেসরের পাশাপাশি খুব দারুণ একটা মাদারবোর্ড দিয়েছি, এই প্রসেসরের সাথে কম্বিনেশন করে একটা ভালো পারফরমেন্স পাবে, সেই জন্য এই মাদারবোর্ডটা আমরা পছন্দ করেছি। MSI ব্র্যান্ডের MSIয়ের X470 গেমিং প্লাস ম্যাক্স এই মডেলের ATS একটা মাদারবোর্ড দিয়ে আমরা এই পুরো পিসি রেডি করেছি। 2টা M.2 স্লট, 4টা RAM স্লট, HDMI এবং DBA পোর্ট সহ এই মাদারবোর্ডে রেডি করা আছে এবং গ্লোবাল ভার্সনের অরিজিনাল একটা মাদারবোর্ড দিয়ে আমরা এই পিসি রেডি করেছি। 370 থাকবে। কম বাজেটের মধ্যে ভালো মানে গেমিং মাদারবোর্ড চান, 470 সিরিজের ওয়ান অফ দ্য বেস্ট মাদারবোর্ড হবে। আর সবার পছন্দের একটা মাদারবোর্ড দিয়ে আমরা এই পিসি রেডি করেছি। মাদারবোর্ডের পাশাপাশি খুব চমৎকার 2টা RAM দিয়েছি কর্সার ব্র্যান্ডের, কর্সার 18 16GB 3200 MHz 2টা RAM দিয়ে আমরা এই পুরো পিসি রেডি করেছি। ল্যাপটপ থাকবে এবং অরিজিনাল অফিসিয়াল স্মার্ট স্টিকার সহ 2টা 18 16GB RAM দিয়ে আমরা এই পুরো পিসি রেডি করেছি। এই র্যামের দামটা অনেকটাই কমেছে, সো আপনারা সবাই চাইলে কর্সারের এই RAM দিয়ে পিসি বিল্ড করতে পারেন। আর এই র্যামগুলো আমরা এই পিসি বিল্ডে রেখেছি। র্যামের পাশাপাশি যারা একটু বেশি রিড স্পেস সহ একটা NVMe চান তাদের জন্য একটা ভালো পছন্দ হবে। স্যামসাংয়ের 980 500GB একটা NVMe পিসি বিল্ডে রেখেছি। এই NVMe দামটা কিছুদিন আগে অনেকটাই বেশি ছিল, অলমোস্ট 6,000 টাকার কাছাকাছি ছিল, বাট এখন অনেকটাই কমেছে, 5,000 টাকার আশেপাশে চলে আসছে। যারা স্যামসাংকে পছন্দ করেন, 980 মডেলটা পছন্দ করেন, নিশ্চিন্তে এই NVMe দিয়ে পিসি বিল্ড করতে পারেন, খুব ভালো পারফরমেন্স পাবেন। 370 থাকবে এবং অরিজিনাল NVMe দিয়ে আমরা এই পিসি রেডি করেছি। NVMe এর পাশাপাশি খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি গেমডিএস ব্র্যান্ডের, গেমডিএসের ক্রাটোস M1 এই মডেলের 600 ওয়াট 80+ ব্রোঞ্জ সার্টিফাইড একটা RGB পাওয়ার সাপ্লাই দিয়ে আমরা এই পুরো পিসি রেডি করেছি। 80+ ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই হবে, 5S70 থাকবে, দামটা অনেকটাই কম। যারা 600 ওয়াটের একটা ভালো মানে পাওয়ার সাপ্লাই চান, নিঃসন্দেহে এই পাওয়ার সাপ্লাই দিয়ে পিসি বিল্ড করতে পারেন, খুব ভালো একটা পছন্দ হবে। পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি খুব সুন্দর একটা CPU কুলার দিয়েছি, যেহেতু আমরা 5700G একটা ভালো মানে প্রসেসর রেখেছি, একটা CPU কুলার দিলে পারফরমেন্সটা আরও ভালো পাওয়া যাবে। এই জন্য ডিপ কুলার AG400 LED এই মডেলের একটা CPU কুলার দিয়েছি, খুব ভালো একটা CPU কুলার হবে, 1 year ওয়ারেন্টি থাকবে এবং কম বাজারের মধ্যে একটা ভালো মানে CPU কুলার আপনারা পেয়ে যাবেন। CPU কুলার পাশাপাশি খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়েছি, পার্সোনালি আমার পছন্দের একটা কম্পিউটার কেস ডার্ক ফ্ল্যাশ ব্র্যান্ডের। আসলে ইউজারের পছন্দ ছিল এই কম্পিউটার কেসটা, তার পছন্দ মতো আমরা এই কম্পিউটার কেসটা পিসি বিল্ডে ইনক্লুড করেছি। ডার্ক ফ্ল্যাশের DK352 এই মডেলের মিড টাওয়ারের একটা কম্পিউটার কেস পিসি বিল্ডে রেখেছি। সামনে গ্লাস, সাইডে ফুল টেম্পার গ্লাস, সামনে এবং পিছনে মিলে 4টা RGB চেঞ্জিং ফ্যান সহ ডার্ক ফ্ল্যাশের DK352 এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। এবং যারা RGB চেঞ্জিং ফ্যান সহ একটা ভালো মানে প্রিমিয়াম কম্পিউটার কেস দিয়ে পিসি বিল্ড করতে চান, তারা পিসি বিল্ডে ডার্ক ফ্ল্যাশের DK352 রাখতে পারেন, খুব ভালো একটা পছন্দ হবে। কম্পিউটার কেসের পাশাপাশি খুব সুন্দর একটা গেমিং কিবোর্ড দিয়েছে ফ্যানটেক ব্র্যান্ডের, ফ্যানটেকের হান্টার প্রো K511 এই মডেলের একটা সুন্দর গেমিং কিবোর্ড রেখেছি, 1 year ওয়ারেন্টি থাকবে, কম বাজারের মধ্যে আপনারা এই গেমিং কিবোর্ডটা পেয়ে যাবেন। পাশাপাশি খুব সুন্দর একটা গেমিং মাউস দিয়েছি লজিরিক ব্র্যান্ডের, লজিরিকের G102 এই মডেলে খুব ভালো মানে একটা গেমিং মাউস রেখেছি, খুব ভালো একটা গেমিং মাউস হবে, এটার 1 year ওয়ারেন্টি থাকবে। পাশাপাশি ওর এন্টারটেইনের জন্য একটা হেডফোন দিয়েছে হ্যাবিট ব্র্যান্ডের, খুব ভালো একটা হেডফোন হবে, H659D এই মডেলের একটা গেমিং হেডফোন রেখেছি। বন্ধুরা, সিরাজগঞ্জের উল্লাপাড়া থেকে আজকে হৃদয় 58,500 টাকা দিয়ে এই পিসিটা অর্ডার করেছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হৃদয়ের মতো চাইলে এই পিসি অর্ডার করতে পারেন, অথবা সরাসরি এসে আমাদের এখানে পিসি বিল্ড করতে পারেন, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে 19, লেভেল 4, লিফটে চার্ট, সুভাষ সরকার ICT ভবন, নীলফামারী, ঢাকা। সপ্তাহে 6 দিন মঙ্গলবার, মঙ্গল ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আপনার পছন্দের প্রোডাক্ট নেওয়ার জন্য সরাসরি শোরুম ভিজিট করতে প্রবলেম হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে কোরিয়ার অর্ডার করতে পারেন। আপনার পছন্দের প্রোডাক্ট আপনার কাছে আমরা কোরিয়ারে পৌঁছে দেবো, আবারও চলে আসবে এরকম সুন্দর সুন্দর বিল নিয়ে, অনেক ইনফরমেশন শেয়ার হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।